বাংলাদেশ কমপক্ষে 4 সহস্র বছরের ইতিহাসের সূর্যাস্ত পাড়ি দিয়েও ক্লান্তিহীন আমি অবিনাশী চলমান বহমান সৃষ্টিশীল দীপ্ত ক্ষিপ্ত এবং উর্বর একখণ্ড ভূমির সন্তান আমি দ্রাবিড় থেকে অস্ট্রিক নেগ্রিটো থেকে সাঁওতালের লোহিত কণিকা ধমনীতে নিয়ে চাষ করেছি এ মাটিতে সভ্যতা প্রাণ ও ফসলাদি আমি গেয়েছি জারি সারি পালা ও ভাটিয়ালি আমি তীব্র লড়াই করে পরাজিত করেছি আর্য ইংরেজ পাক ফিরিঙ্গি আমি রক্তের সুতোয় বেঁধেছি বিশ্বাসে প্রতিটি আগতরে দিয়েছি অভাবীরে দিয়েছি ব্যথিতরে তবু এ ভাণ্ডার হয়নি তো খালি আমি কে আমি সে যার ভাষা বাংলা যার দেশ বাংলাদেশ যার নাম বাঙালি আমি শশাঙ্কের ত্রিশূল আমি ইশাখার মূল আমি দাব্রে বেরিয়েছি বীর বিক্রমে ময়নামতি থেকে বটেশ্বরে কান্তজির থেকে ষাট গম্বুজ আমার নিদর্শন পানাম নগরে আমার বিচরণ বঙ্গোপসাগরে আমি বাঙালি বাংলা আমার বুলি প্রমত্ত পদ্মায় আমি ভাসিয়েছি আশার অগণিত ভেলা সর্বনাশা পতনদি রূপালী ইলিশের গায়ে আমি আঁকি ঝকঝকের এনেশা লাঙলের ফলায় আমার জমিতে কোটি প্রাণের চাষ হয় আউশ আমন বোরো তিল তিসি ও সরিষার বীজ বুনে আমি স্বনির্ভর উৎপাদন ব্যবস্থা গড়ে তুলেছি শত বছরে আমার শস্যের বিশাল ভাণ্ডার আছে গোলায় ধান পুকুরে মাছ মাঠে ঘাস শান্তি আর শান্তি বৈশাখ থেকে চৈত্র 12টি মাস তবু বর্গি এসেছে এ ভূখণ্ড লুটেছে বাঙালির তবে কিসের অভাব আছে বাঙালির কি অর্থের ঘাটতি জনবলের খনিজ প্রকৃতির না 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 অভাব একতার অভাব মানসিকতার সংমিশ্রিত জাতিসত্তার বৈচিত্র্যময়তার শক্তিকে ব্যবহার করলে বাঙালি হয় অজেয় দুর্ধর্ষ এবং পরাক্রমশালী বাঙালি জিতলে জিতে যায় সমগ্র ভারতবাসী বাঙালির পরাজয়ে মুছে যায় প্রাচ্যের হাসি এ কি ভিত্তিহীন কোনো দাবি এই নিন তবে ইতিহাসের চাবি 1757 সালে পলাশির প্রান্তরে বাংলার সূর্যটা ডুবে গেলে 200 বছর সূর্যের উদয় হয়নি ভারতবর্ষে ফের 1857 সালে বাঙালির গর্জনে কেঁপে ওঠে দখলদার ব্রিটিশের ভিত তেভাগা থেকে সাঁওতাল ক্ষুদিরাম থেকে তিতুমির সে তো এই বাঙালির জিত একবার বিদায় দেওয়া ঘুরে আসি বহুবার আমি লড়াই করেছি আগ্রাসী অপশক্তির সাথে বহু কথা আমি বলেছি অন্যের হাতে লিখিত আমার ইতিহাসের সাথে কিন্তু আমার বিনিদ্য রজনী কাটেনি যতদিন না দেয়ালে পিঠ ঠেকেছে পেছনে তাকালে দেখা যাবে কোনো এক 8 ফাল্গুন আমি রুখে দাঁড়িয়েছি উর্দুর সাম্প্রদায়িক উর্দি শহীদ বেদি মাথা উঁচু করে জানিয়ে দেয় বাঙালির সে রক্তাক্ত বিজয় গাথা আমার ভাই রক্তের আগানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি তারপর পাকিস্তানের বর্বরদের প্রতিহত করতে আমি জেগে উঠি 54, 58, 62, 69, 1971 বাঙালির সহস্র বছরের ইতিহাসের প্রবাদ পুরুষ মার্চের 7 তারিখ রেসকোর্সের ময়দানে ডাকলেন তার সন্তানদের যে কৃষক খেতে ধান পাট নিড়ানি দিচ্ছিল সে কাস্তে হাতে শুনতে পায় নেতার ডাক যে মাঝির হাতে ঠুসকা পড়ে গিয়েছে দাঁড় বাইতে বাইতে সে সাড়া দেয় নেতার ডাকে যে শ্রমিক ঘাম মুছার সময় পায় না সেও গামছা মাথায় আসে উদ্যানে শ্রেষ্ঠ আহ্বানে যে তাঁতির পোশাক ছাড়া অচল স্বদেশ সে চলে আসে খালি গায়ে রেসকোর্সের খোলা মাঠে মায়ের আদরের ছেলেটি আঁচলের বাঁধন ছিঁড়ে দৌড়ে আসে নেতাকে শুনতে গ্রামের বৃদ্ধ কোনো পিতাও নৌকায় চড়ে লাখো জনতার অংশ হয় তরুণ ছাত্র পাঠ্য ফেলে দৌড় দেয় ময়দানে তার কথা শুনতে তারা বিপুল উৎসাহে টকবগে রক্তে চেয়েছিল মঞ্চের দিকে তারপর এক সময় মঞ্চে তিনি এলেন পাকিস্তানি কুকুরদের ভাতে আর পানিতে মারতে 4000 বছরের ইতিহাসকে মানচিত্রে স্থান দিতে বাঙালির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষণা দিলেন এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম জয় বাংলা এ ঘোষণা বিদ্যুৎ বেগে ছড়িয়ে পড়ল বাংলার আনাচে কানাচে কৃষক শ্রমিক ছাত্র শিক্ষক পুলিশ সেনা কাঁধে কাঁধ রেখে উচ্চারণ করলো বাঙালি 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 আস্ত ধরো বাংলাদেশ স্বাধীন করো
স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে বজ্রকণ্ঠ চরমপত্রের সাথে সমবেত স্বরে বেজে ওঠে, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, হবে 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 নিশ্চয়, কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে নতুন শুভ্রতারেই তো সময়। মাত্র নয় মাসে পৃথিবীর বুকে বাঙালির আবাস বাংলাদেশের লাল সবুজ পতাকা গৌরবে মাথা উঁচু করে দাঁড়ায়, সেই থেকে বাঙালির নতুন যুদ্ধের শুরু। এ যুদ্ধ অর্জিত স্বাধীনতা রক্ষার যুদ্ধ, এ লড়াই নিজের সংস্কৃতি ও অর্থনীতি স্বনির্ভর করার লড়াই। বৈশাখের ঝড়ো হাওয়া থেকে হেমন্তের নবান্নে পাকা ধানের জাউ ভাতের বার্তা ঘরে ঘরে, ফাল্গুনে বাংলায় বসন্তের বীণ বাজিয়ে চৈত্রের কাঠফাটা রোদ্দুর ডাকে বাঙালিরে, আবার জমবে মেলা হাট তলা হাট খোলা অগ্রানে নবান্নে উৎসবে, সোনার বাংলা ভরে উঠবে সোনায় বিশ্ব অবাক চেয়ে রবে। সংক্রান্তির পর আবার আসে মেলা, আবার আসে বৈশাখ, আবার আসে গ্রীষ্ম। বাংলায় বাংলাদেশে বাঙালির প্রতিটি আত্মায় গৌরবের কাশুন্দির সুবাসে। তাই আর নয় চুপ করে থাকা, আর নয় অপ্রাপ্তির কোনো রেখা, এ বৈশাখে মুছে যাক সাংস্কৃতিক আগ্রাসনের বিষ। বাসন কলসি কলাপাতার বাঁশিতে বাজুক 1424, নববর্ষের আহ্বান শুধু পান্তা ও ইলিশে নয়, মঙ্গল শোভাযাত্রা পরাজিত করে বোমাবাজি বিকৃতি ও সংশয়। তাই পৃথিবীর বুকে উড়াতে ফের বাঙালি বিজয় নিশান, আমরাই পারি গাইতে একত্রে লাল সবুজের গান। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। জয় হোক বাংলা বাঙালি ও বাংলাদেশের, জয় হোক বাঙালির সংস্কৃতির, প্রতি ঘরে তৈরি হোক বাঙালি বীর। বাংলাদেশ বিশ্বের বুকে সবার উঁচুতে মাথা রেখে গৌরবে বলুক, বাঙালি আমার সন্তান, বাঙালি আমার সম্মান। পার্বত্য আদিবাসী থেকে সমতলের বাঙাল সবাই বাংলাদেশের গর্বিত সন্তান।